দেখি খবর কি। চতুর বাহে দাম খাল এইভাবে খাল ও বাহে খাল কোনটা খেলা এই ফিরে দিয়ে একটা একটা এদিক ফিরে একটা এদিক তিনোটাতে দেন নাকি যাও তিনটে একটা একটা করে দাও, যেটা ধরবে ধরবে, না ধরবে নাই। তিনটের তো একটা থাকা লাগে। এটার সাথে এটির কালেকশন না অবশ্য নয়। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ ওটাও খালে ভাই এই যে পানি নাড়ে, এই যে পানি নাড়তেছে, এই খালের সাথে ওই খালের সঙ্গে ভাই খাল কোদায় কোদায় সংযোগ। এদিকে ঢাকি থই থুইয়ে ওটাকে অপারেশন করে খালটা তো মাছের খাল। আমি তো হাটে উঠলাম খালটা দেখিয়ে হ্যাঁ ভালো কি সুন্দর। সুন্দরকে নান টানে নিয়ে যেত বুঝছি রে। আমার এই ছাগল ব্যবহারে তার নেবাসটা হয়। যত রে বাবু ভাই গাছের শিপে আদি এই জন্য তোরা ফাড়াইয়া ভালো মতন ক্লিয়ারটা করে নিয়ে থই তেমো বসছি আর একবার জন্য আরেকবার বসে দিল। বাপরে বসি কেন খারাপ ও খবর না এটা দিয়ে মাছ ধরলে ওইটাই দিয়ে ধরবে নাহলে নেই ক্লিয়ার না খালি কোনো রকম পানি যাতায়াত ও এই খালো নাকি এর না না গাছের শিপে দিয়ে বোঝাই হাত ঢুকেছে না, এটা বুড়বুড়ি গাছের শিপে দিয়ে বোঝাই দিয়ে ক্লিয়ার দিয়ে ক্লিয়ার পাঁচটা খালটা বেশি খোঁচে না ওইটা মাছটা যদি ভাসে তাহলে তো ধরবে কই তো দিয়ে একটা খোড়া টোড়া দেখ রে ভাই খোড়াইছো না এখানে বা মাছ নাই।
Iya, kalau malah kalau makan itu, itu masih deh kalau itu. Kuti খাল মাছের বাপরে বিশাল খালি করা সেটা খাল এদিকে মেন রোড ধরে না, এটা মেন রোড। ওটা একটা রোড, মেন রোড বলতে যদি গেলাম আমি যা তোমার দেখলাম, হ্যাঁ এই রোড সেই রোড যে সামনে না বিশাল মাইকিং করে দিলাম। খুশি যায় না কি ও খালের সমস্যা সেদিনে বসি যায় ওটা আটকে মাছ তো আছে বুঝি, মারের খাল ভাই এটা ওই পানি নড়ে তো। ওটা একটা সমস্যা, আমি এপাক দিয়ে ঘুরিয়ে ওদিকে গেছি, ওদিকে গেছি কত যে সিস্টেম। বুঝছেন? মাছের খালটা ভালো হয় দেখি একখান বুঝছেন? খাল তো বাই করি কইতে ধরে থাকা সবাই যাওয়ার সাথে ঘাট করে ধরবে। মাছ পেয়েছি বলায় ওটা গেছি বড় হওয়ার কথা। না বেশি বড় নয়
একটা নেই ওই বেশি দাও না ওই কানিকে দেখবো দেখা হয়নি এলো তো বেশি দূর দেখতে পাইনি কানা আবার ইয়েটা কোনটা দেখি এলাম লাস্টে একবার দেখি যাবো নর্মাল 7-8 কেজি 8 কেজি তো হওয়ার কথা তো এটা দেখি যাবো চলিয়ে জানো কোনো কোনো আমার ওই যে গাছ এই বাঁধার পরে যে গাছ তারপরে যে জায়গা ওইটা বাধা আসা লাগবে দেখতে মেলা বড় সাইজ বড় সাইজ হুম মাছ হয় শেষ করছে জানেন কত পার্সেন্ট যা দিছে আশা আশা বুঝে গেছে আরেকদিন আছে ওই 3-4 দিন মাছ নিম্ন পাকাটা দিয়ে আধমন উপরে মাছ মাছ 3-4 দিন 3-4 দিনে আধ মন দিয়ে দিনকে তো দেখানো হয় না বুঝলাম কত আশা আশা আছে এই আর কদিন পরে আসবে আসলে মাছ এর আশাটা নিরাশা করে দিলাম নিরাশা করবে না ছাড়েন কম নাই ইয়ার আজকে লিউ বাকি দিয়ে দেন এই মাছটা ধরে নাকি খসা খসিতে ডাবে মনে হয় আমি তো ওই যে রাত বসে আছি মাছগুলো একটু ভাসুক আলটি হাঁটা জানা বেশি বুঝছে সমস্যা হলো এই পায়ে খাল ও পায়ে খালি এর খাল শত্রু পায়ে এক পায়ে দিয়ে পাড়া দেন মাছ ডাবি গেল ভাই
সীমার স্পেসে গেছিল। এখনো মাছ ওঠে নাই ভাই, একটাও ধরেও না। এই একটা ফটো ফুটাইল না দেখি। এই নে। লুকে লুকে আসছে আরো মারছে। তার লগে লগে তো আসবে, আসিয়ে পানি একটু পানির মতো দিয়ে কুলি করে চলে যাবে। প্রেশার হয়নি তো। একদম খুব আশা করি যে তাহলে মেলাও